हेलो मंजू जी, कैसे हैं आप? बहुत बढ़िया है। और आज वापस जा रहे हैं आप स्टार क्रूज से, कैसा एक्सपीरियंस रहा आपका स्टार क्रूज का? वंडरफुल एक्सपीरियंस, बिल्कुल जाने का मन नहीं कर रहा। जो मैं ये सोच रही थी कि जो लोगों ने मिस किया उन्हें खुद भी नहीं पता कि उन्होंने क्या चीज मिस की है। बाकी सारे ट्रिप एक तरफ और ये वाला ट्रिप एक तरफ, स्टार क्रूज का जो एक्सपीरियंस है वो अल्टीमेट है, अल्टीमेट। उसको एक्सपीरियंस करने के लिए एक बार तो जरूर आना पड़ेगा, नहीं तो नहीं बनेगा। और आपको क्या लगता है कि टीम को पार्टिसिपेट करना चाहिए? बिल्कुल करना चाहिए मैम, जो लोग नहीं कर पा रहे हैं वो अब करना शुरू करें ताकि अगले ट्रिप पे तो वो चल सके साथ में। और चलने से आपको क्या लगता है उनका टीम के ऊपर क्या इफेक्ट आएगा? मैम देखिए, टीम पे इफेक्ट तो जबरदस्त आएगा, उन्हें भी ये पता चलेगा कि हाँ दुनिया कितनी बड़ी और कितनी खूबसूरत है, और उसको देखने के लिए वेस्टीज के अलावा उनके पास और कोई दूसरा ऑप्शन नहीं है। आप ये देखिए, चाहे बिजनेस करें चाहे जॉब करें, लेकिन इतनी एंजॉयमेंट, इतनी जिंदगी को जीने का ढंग बिल्कुल अलग है, एकदम अलग जीने का तरीका है यहाँ पे वेस्टीज में हमें दिया जाता है। मुझे जो लगता है मंजू जी, जब टीम यहाँ पे आती है, पार्टिसिपेट करती है और इन्वॉल्व होती है, कंपनी के जितने भी फॉरेन ट्रिप्स हैं उनमें, तो जो इंटायर लीडरशिप के साथ उनकी मुलाकात होती है, जो एक्सपोजर होता है, उसमें उनका एक बहुत बड़ा विजन बनता है और उनको बहुत सारी चीजें सीखने को मिलती है। बिल्कुल मैम। और बहुत सारी एक्साइटमेंट एनर्जी के साथ जब वो वापस जाते हैं एक बहुत बड़े विजन के साथ, तो उनकी जो एक्टिविटी होती है, जो एक्शन वो लेते हैं, मुझे लगता है उससे उनका रिजल्ट बहुत जबरदस्त होता है, उनके बिजनेस बढ़ता है, उनके चेक्स बढ़ते हैं, और फिर अगले साल फिर दोबारा से तैयारी होती है। एंड इट्स अ ऑनगोइंग प्रोसेस बिकॉज ये फ्यूल का काम करती है। तो मुझे लगता है कि नेक्स्ट ट्रिप में मैक्सिमम लोग आए, पार्टिसिपेट करें, ये मैसेज स्ट्रांगली आप अपने टीम को दीजिएगा। एंड लेट्स मीट बैक इन इंडिया एंड अगेन बैक टू वर्क एंड let's get ready for the next trip. Yes. Hey everyone, I'm Madhya Yasmin, Diamond Director from Guwahati, Assam. So, जैसा कि हम सभी जानते हैं कि हम फिलहाल आए हुए हैं जेमिनी स्टार क्रूज में, मलेशिया और थाईलैंड की ट्रिप में। और अगर मैं आपको अपने बचपन की बात कहूँ तो मैं टाइटैनिक मूवी की बहुत बड़ी फैन हुआ करती थी। वो जो मूवी था, जो सिनेरियो था, जो लव स्टोरी था, इट रियली टच माय हार्ट। और मुझे कभी लगता था कि काश कभी मैं भी इस तरह के बड़े क्रूज में जाने का अगर मुझे मौका मिले। बट किस्मत ने तब तक साथ नहीं दिया था और मैंने कोई ऐसा स्टार क्रूज में ट्रेवल नहीं किया था। बट वेस्टीज में ज्वाइन करने के बाद यस, मेरा ये ड्रीम भी जो था, जो कि स्टार क्रूज में दूर तक लहरों की मस्ती में जाने का जो ये सपना था वो पूरा हो गया। और वेस्टीज ही है जिसने ये सपना पूरा करके दिया। बहुत ही बढ़िया लग रहा है, 2000 से भी ज्यादा वेस्टीजियंस हम सब एक साथ हैं और इतना बढ़िया मैनेजमेंट है। सबसे तो बेस्ट पार्ट इज इतने सारे लोगों को इतना अच्छा मैनेज किया है वेस्टीज मैनेजमेंट ने कि वर्ड्स आर एक्चुअली नॉट एनफ टू डिस्क्राइब हाउ आई एम फीलिंग। द फीलिंग इज ग्रेट। और मैं यही कहना चाहूंगी कि वेस्टीज सही में मतलब लाइफ चेंज कर रहा है, हर साल नहीं, हर महीने नहीं, बल्कि लाइफ चेंज हो रहा है हर महीना, हर दिन, हर घंटा, हर सेकंड में लाइफ चेंज हो रही है। सो प्लीज वेस्टीज पे विश्वास कीजिए, बस सिस्टम को फॉलो कीजिए। जोश, जुनून, जज्बा, इन तीन चीज की जरूरत है। एंड यस, सिस्टम फॉलो कीजिए और आपको सक्सेस पाने से कोई नहीं रोक सकता। बहुत ही बढ़िया लग रहा है, प्लीज कम एंड जॉइन द हैंड्स ऑफ वेस्टीज। थैंक यू, विश यू वेल। Hi. So how are you enjoying your foreign trip, the Star Cruise? Tell me your experience. It's really wonderful. It's something really different. I've gone for many other trips, but this is really different. And I've come here with 14 of my team. Wow. Yeah, and they have really enjoyed themselves also. Okay. And the way the itinerary has been made this time, mm-hmm. you know, it's fun after fun, surprise after surprise. True. I think this is really wonderful. Very I've never true. Had such an experience with all the trips that I have been to. So, I mean, like, what would you like to tell your team, a message from your side? Yes. Today I heard our MD speak. His yes. presentation was awesome, mind-blowing, and we are really going on the global level, and I can see that coming, you know. We are already in that stage. The stage is set. So, I think this is the time to be really aggressive, take on all of India and also foreign countries. So we should not hold back. That is what I want to tell my team. Definitely. And one message for, people who have not yet joined Vestige, what would you like to tell them about your experience, your achievement and your team's achievement?
I have been able to help 30,000 families through Vestige. They're earning their livelihood through Vestige in just a span of 4 years. Now it's going to be the fifth year. This is the amazing thing that has happened in my team and in my life. Not just my life, it has changed so many people's lives. And this is only the beginning. That's the most interesting and the most wonderful part. So this is the time that you should take, join and own the business and really get to know it and see your life change. So how many people are earning in your team, like above, what kind of earning they are getting? Could you just are people who are earning above 2 lakhs. I've got about 6 people between 1 lakh to 2 lakhs, below 2 lakhs, between 1 lakh to 2 lakhs. I've got about 10 people. Then below 2 lakhs and, sorry, below 1 lakh and above 50,000 per month. I am very proud to say that I cannot even count how many they are right now. Okay, how many people are driving their own cars and they have used their car fund? Yes, now we have 10 people in our team already taking their own cars. They've got their car fund also. I, in fact, now am driving my second car. Okay, first great. First was Eco Sport and now I've got XUV. Yeah. Just recently, fantastic. In January 2019, I got my XUV fantastic. W11, the top model. Okay. And I'm ready to take a foreign car also, you know, luxury car. But since the service was not there in our town, in our city, I could not take. And there are many more people who have achieved in my team. 25 people have already achieved Amazing. Maria, what was your first check and what is your highest check now? My highest check is 5.6. Wow, amazing. That's amazing. And my first check was 22,000. 22,000. Yes. And first check, 22,000 is really, yes. really awesome really check. Awesome. Mariam, really, we are proud of your leadership and we hope that you'll keep doing great yes, in future as well with your entire network. Yes. So we wish you Absolutely. A lot of success. Wish you well. God bless you. Thank you. God bless you. Thank you. Kirokom lagche? Oh, wow. আমার স্বপ্নের বাইরে, এটা ভাবিই নি এই জিনিস। আমার দিস মাই ফার্স্ট ট্যুর এবং আমি স্পেল বাউন্ড যে আমি যে এই জায়গায় আসবো, এটা যে আমার আমি এরকম ধরনের একটা ক্রুজ পাবো, এরকম একটা ট্রিপ পাবো, এটা আপনার স্বপ্নের বাইরে। শুধু আমি না, আমার মিসেসও তাই বলছে যে জীবনে একটা পেয়ে গেলাম একটা কিছু, একটা এটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবনে। তো এটা একলা তো ডেফিনেটলি নিশ্চয়ই মানে মন খারাপ হচ্ছে টিমের জন্য যে আরো বেশি যদি সবাই জানা যেত। তো মুখার্জিদা একটু এক্সপিরিয়েন্স বলবে কি ভেস্টিজের মধ্যে তোমরা কি মানে মনে করছো, কি ফিউচার আছে, মানে একটা মেসেজ টিমের জন্য আর একটা স্ট্রং আমি চাইবো যে মেসেজ নিজের তরফ থেকে এন্টায়ার লিডারশিপের জন্য। মেসেজ বলতে আমি বলবো আজকের দিনে প্রত্যেককে ভেস্টিজেই আসা উচিত, অন্য কোনো প্ল্যাটফর্ম নেই। That's why আমি আমার বড় মেয়েকে আমি ভেস্টিজে নিয়ে এসেছি। Now she is gold director. Excellent. আমি দেখেছি এর থেকে ভালো প্ল্যাটফর্ম ওর জন্য আমি কোন রকম ভাবে প্রোভাইড করতে পারবো। দাদা, চাকরির পাশাপাশি যে এই কাজটা করছো এখন কি মনে হচ্ছে, কি কি অ্যাচিভমেন্ট করলে ভেস্টিজে? ভেস্টিজে আমি কার নিয়েছি যেটা আমার চাকরি থেকে কোনোদিন সম্ভবই ছিল না। Correct. আমি হন্ডাই অ্যাকসেন্ট চালাই 8 লাখ টাকা। Wow. তো এটা আমার পক্ষে সম্ভবই ছিল না। আজকে ফরেন ট্যুর, যে ট্যুরটা আমার পক্ষে কোনোদিন সম্ভব ছিল না, কল্পনার বাইরে ছিল। ফরেন ট্যুর অনেকেই করে কিন্তু স্টার ক্রুজ অ্যাবসলিউটলি অসাম, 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 রিয়েলি অসাম। তো নেক্সট ট্রিপে কজনকে নিয়ে আসার পরিকল্পনা? আজ এইবারে আমার আমার ট্রিপে আমার সঙ্গে এসে আমার টিমের 2-3 জন, আমার এটা এটা 10 টাইমস করার ইচ্ছা। এক্সেলেন্ট, এক্সেলেন্ট। এভরি ফরেন ট্রিপ ইজ ভেরি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে যাওয়ার পর যে এনার্জিতে লোকেরা কাজ শুরু করে দেয়, মানে পয়েন্ট অফ নো রিটার্নে চলে যায় এন্ড তাদের ব্যবসা এভরি মান্থ তাদের ব্যবসা কিন্তু জাম্প নাই এন্ড ব্যবসার সাথে সাথে ইনকাম জাম্প নাই। সো মুখার্জিদা, থ্যাংক ইউ সো মাচ ফর শেয়ারিং ইউর এক্সপিরিয়েন্স। আই উইশ ইউ লটস এন্ড লটস অফ সাকসেস ইন ভেস্টিজ, উইশ ইউ ওয়েলথ। থ্যাংক ইউ ম্যাডাম, থ্যাংক ইউ। হাই প্রণতা, কিরকম লাগছে তোমার ফরেন ট্রিপ? এই স্টার ক্রুজটার একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো। অসাধারণ লাগছে, কারণ স্টার ক্রুজ এটা একটা ড্রিম ছিল। ফরেন শিপ আমি আগে গেছি, কিন্তু কখনো শিপে এতটা দুটো কান্ট্রি ঘুরবো এবং এত বড় একটা শিপ যেখানে প্রায় 13 স্টোরিজ এবং কত যে রুম রয়েছে, তার ভেতরে রুমগুলো মনে হচ্ছে যেন একদম এক একটা 5-স্টার হোটেলের মতো, হোটেলে যে রুমগুলো থাকে সেই রকম। খাওয়া দাওয়া
মানে অসাধারণ, খেতে খেতে বোর হয়েছি, কতবার যে কত ধরনের খাওয়া, মানে এমন একটা সিচুয়েশন যে মনে হচ্ছে যে খাবার খেতে ইচ্ছে করছে কিন্তু খেতে পারছি না, এত আনন্দ। আর টিমের সাথে এসেছি, ফ্যামিলি নিয়ে এসেছি, ভীষণ আনন্দ হচ্ছে, দারুণ এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লাগছে। তো প্রণতা বলো, তোমার এখন আগের যে লাইফটা ছিল যখন তুমি একটা সিম্পল হাউসওয়াইফ ছিল, আর আজকে যে এত সুন্দর দারুণ একটা লাইফস্টাইল লিড শুধু নিজে করছো না, টিমের মধ্যে এত লোক সাকসেসফুল তোমার টিমের মধ্যে হয়েছে, তো তোমার কিরকম ফিলিং আসছে কম্প্যারিজন আগের লাইফ আর এখনকার লাইফ? আগে যে লাইফটা ছিল সেটা একেবারে যেমন সাধারণ হাউসওয়াইফ, বাচ্চা হাজব্যান্ড এদের নিয়ে, তখন যেটা ছিল যে ঠিক আছে ভালোই ছিলাম, কারণ হাজব্যান্ড ডক্টর, এমনি ফিনান্সিয়াল কোনো প্রবলেম ছিল না, মোটামুটি সবই পেতাম। কিন্তু যেটা ছিল সেটা হচ্ছে যে নিজের একটা আইডেন্টিটি, ভীষণ আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতাম, খুব খারাপ লাগতো যে আমি একজন মানুষ, আমার কোনো আলাদা পরিচয় হলো না, সারা জীবনই হাজব্যান্ডের পরিচয়, বা আগামী দিনে মেয়ে যখন বড় হবে তার মা হিসেবে তো পরিচিত থাকবে, ভেতরে একটা কষ্ট ছিল। কিন্তু যখন ভেস্টিজ আমার জীবনে আসলো, আমার মনে হলো যে এটা একটা রাইট প্ল্যাটফর্ম, যেখান থেকে আমি আমার ফ্যামিলির দায়িত্ব পালন করেও আমার নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে পারি, এবং সেটা আজকে 4.5 বছরে আমি তৈরি করতে যেটুকু পেরেছি, আমি ক্রাউন ডিরেক্টর, এখান থেকে ফরেনশিপ তো অ্যাচিভ করেছি, তার সাথে সাথে নিজের গাড়ি পেয়েছি, এখান থেকে অ্যাচিভ করেছি, কার ফান্ড অ্যাচিভ করে গাড়ি কিনেছি, গাড়ির ড্রাইভিং শিখেছি, আমার হাজব্যান্ড প্রয়োজনে আমার মেয়েকে হাজব্যান্ডকে অনেক সময় ড্রাইভ করে কোথাও নিয়েও যাই। তার সাথে সাথে আরেকটা জিনিস যেটা পেয়েছি সেটা হচ্ছে রিসেন্টলি যখন আমি ক্রাউন করেছি তখন আমার হাউস ফান্ড ঢুকেছে, এবং আমার ইচ্ছে যে একটা নিজস্ব একটা নিজের একটা ফ্ল্যাট আলাদা করে বানানো, সেটা আমার হাজব্যান্ড আর মেয়েকে গিফট করবো, এরকম একটা ইচ্ছে আছে। অ্যামেজিং প্রণতা, নেক্সট ফরেন ট্রিপে তুমি কজনকে নিয়ে আসবে, তোমার কি মনে হয়? এইবার আমার সাথে এসে যে 10 জন, আর নেক্সট ফরেন ট্রিপে আমি টার্গেট করছি ঠিক ডাবল, এবং আমি কমিট করছি যে ডাবল, কারণ আমার মনে হয় যে যারা ভেস্টিজিয়ান তারা যদি ফরেন ট্রিপে আসে তাহলে তাদের ভেস্টিজ সে কত বড় একটা বিগ ফ্যামিলি ভিশন পেয়ে যায়, ভিশন একটা দারুণ ভিশন সে পেতে পারে এখান থেকে এসে, একটা এনার্জি নিয়ে যায়, একটা দারুণ ভাবে দারুণ এক্সাইটমেন্ট। আজকে আমরা যে বালিসারের যে একটা স্পিচ পেলাম, সেখান থেকে আমরা বুঝতে পারলাম যে কোম্পানি কিভাবে এগোচ্ছে, কি ভয়ানক একটা গ্রোথ আসছে, এবং আমি তখন ফিল করছিলাম ওখানে বসে বসে যে আমার বিজনেসটাকে আমি কিভাবে গ্রোথ করব, কারণ উনি বলছেন ভেস্টিজ তো এগোবে, তুমি কি ভাবছো তোমার কতটা গ্রোথ হবে, আমি সেটা রিয়েলাইজ করছি যে আমি সেখানে ডিসিশন নিচ্ছি যে আমি যেভাবে চলছি তাতে হবে না, আমাকে আরো বড় কিছু ভাবতে হবে। এই ভাবনাটা যদি আমার সাথে 20টা মেম্বার আমার টিম মেম্বাররা ভাবে তাহলে বিজনেসটা কিন্তু এক মাসের মধ্যে কিন্তু অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা চলে যাবে। এটা ভয়ানক জিনিস, যেটা যারা টিমে যারা বাইরে আসেননি, ফরেন ট্রিপ আসেননি, তারা এটা রিয়েলাইজ করতে পারবেন না। তো সেই ভাবনাটা নিয়ে আসছি যে নেক্সট টাইম আমি ডাবল নিশ্চয়ই আসবে প্রণতা। আই উইশ ইউ অল দ্য বেস্ট ইন ভেস্টিজ, উইশ ইউ লটস এন্ড লটস অফ সাকসেস, গড ব্লেস ইউ, উইশ ইউ ওয়েলথ। থ্যাংক ইউ ম্যাম। শিপ্রা, তোমার কিরকম লাগছে এই ফরেন ট্রিপে এসে? দারুন দারুন লাগছে। আমার খুব ইচ্ছা ছিল যে আমি কোনোদিন জাহাজে চাপিনি, বা টাইটানিক দেখার পর থেকে মনে হয়েছিল যদি আমি এরকম একটা শিপে চাপতে পারি তাহলে ভালো। যখন শুনলাম যে আমাদের ফরেন ট্রিপে এবারে এই নিয়ে যাবে, তখন আমি তো দারুণ আনন্দ হয়েছে, সে অভিজ্ঞতা বলে বোঝাতে পারবো না। বা এই যে জলের মধ্যে সারা দিন সমুদ্রের মধ্যে ঘুরছি, চারিদিকে দেখছি যে জাহাজে সারাদিন রয়েছে কোনো, সেই অভিজ্ঞতাটা, সেই আনন্দটা আমি কিভাবে যে শেয়ার করব আমি বুঝতে পারছি না, এরকম আনন্দ বা এরকম অভিজ্ঞতা। এবং যেটা বলবো কি, নিজের চেষ্টায়, কারো চেষ্টায় নয়, নিজের খরচে, নিজের এই ইয়ে থেকে, নিজের সম্পূর্ণটা নিজের উপর নির্ভর করে এই যে আসা, এই যে ঘোরা, এর মতন আনন্দ কিচ্ছু নেই। এর আগে ফ্যামিলিকে মিস করছো? ফ্যামিলির কথা মনেই পড়ছে না, এখানে সবার সঙ্গে থেকে এত এনজয় করছি, চারিদিকে দেখছি, ঘুরছি, মনে হচ্ছে তারাই সবার বাড়িতে যে যাবো মনে করলেই মন খারাপ হয়ে যাচ্ছে। তাই এখন তোমার টিমের মধ্যে থেকে নেক্সট ইয়ার কতজনকে নিয়ে আসবে, কি প্ল্যানিং করছো? আমি নেক্সট ইয়ার হচ্ছে আমার যতজন মানে ডাইরেক্টর উঠছে দেখা যাচ্ছে সবাইকে নিয়ে আমি আসবো, একদম যারা যতজন সিলভার ডাইরেক্টর করবে। আমি একটা কথা বলি, এখন থেকে সবার পাসপোর্ট রেডি করানো শুরু করে দাও।
তাই ভেরি গুড এক্সেলেন্ট বালি স্যার একটা কথা বলে সফলতা উনকো মিলতি জিনকে তৈয়ারি বহুত অচ্ছি হতি তো এখন থেকে তৈয়ারি শুরু করো নেক্সট ফরেন ট্রিপের জন্য কারণ ফরেন ট্রিপে যত বেশি করে লোক আসবে যত বেশি পার্টিসিপেশন হবে তত তারা একটা বড় বিশাল ভিশন নিয়ে যাবে একটা এনার্জি নিয়ে যাবে এবং সেই ভিশন এবং এনার্জি নিয়ে যদি তারা কাজ করে তাদের সাকসেস ইজ অ্যাশিওরড গ্যারান্টিড Right? So God bless all of you. Wish you great success in Vestige. Wish you wealth. Thank you.